এটা কি সুন্দরবনের দিকে চলে যাচ্ছে? হ্যাঁ, এটা তো ইছামতিতে, ডাইরেক্ট ইছামতি কানেক্টেড। দেখ জোয়ার আছে, দেখ হ্যাঁ, জোয়ার না ভাটা এটা? এটা ভাটা। এই তোল তোল ফটোটা তোল। উঠছে কিনা বুঝতে পারছি না। আমারটা তো ভালো ওঠে না, ক্যামেরাটা গেছে নষ্ট হয়ে। কি সুন্দর। হ্যাঁ মা দেখো, এই যে আমার ভাই ফটো তুলছে, আর ওর খুব ভালো লেগেছে জায়গাটা। যাক, অ্যাটলিস্ট এই নদীটাই গিয়ে মিশছে, এই খালটা গিয়ে পুরো ইছামতিতে ডাইরেক্ট সুন্দরবন চলে যাচ্ছে। এখান থেকে বাংলাদেশ বর্ডার তো মাত্র তোর 30 মিনিট, বাংলাদেশ বর্ডার। কি হলো? আমি ফটো তুলছি দাঁড়া। ও